আমাদের দেশে তো স্যার দুধ এবং মাংসের গরুর দুধ এবং মাংস দুইটার ব্যাপক চাহিদা রয়েছে এবং এটার দেখা যায় অধিকাংশ চাহিদাটি আপনার আমদানি করে আপনার এই চাহিদাটা পূরণ করা হচ্ছে। তো কেউ যদি স্যার এরকম এখন বাণিজ্যিকভাবে করতে চায় তারা কতটা লাভজনক হবে বলে আপনি মনে করেন? লাভজনক সবচেয়ে বড় হইল সরকারের অনুদান দেয়, যদি সরকারে যে সাপোর্টিং দিচ্ছে ওইভাবে যদি আর একটু উদার করে কাজটা করে। একজনের জায়গা আছে গরু পালতে চায় না, একজনের জায়গা নেই গরু পালতে যাচ্ছে। তো সবচেয়ে বড় হইলো যে যেখানে যেটাই করুক, যারা গরু পালতে চায় তাদের যদি সহযোগিতাটা পাওয়া যায় খুব ইজিভাবে, যে তারা যদি সাপোর্টিংটা পায় ব্যাংক থেকে, তাহলে আমার মনে হয় যে গরুর এটা আরও বেশি করে উৎপাদন হওয়ার সম্ভাবনা বেশি আছে। কারণ আমাদের ছেলে মেয়েরা যথেষ্ট খাটতে পারে, যথেষ্ট আদর যত্ন করতে পারে, যথেষ্ট মায়া করতে পারে। এই বেশি হলো কি গরুরে খাওয়াটা সুন্দরভাবে খাওয়াটা হলো মন থেকে সুন্দরভাবে খাওয়া দাওয়া করাইতে পারলে গরুর বেনিফিট অবশ্যই আসবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি টিভি লাইভের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। প্রিয় দর্শক, আবারও চলে এসেছি মনোহর হোসেন ডিপজল স্যারের বাসায়। আমরা কিছুদিন আগেই আমাদের এই চ্যানেলে একটি কবুতরের ভিডিও আপলোড করেছিলাম মনোহর হোসেন ডিপজল স্যারের। সেই ভিডিওটি ছাড়ার পর আপনাদের অনেক সাড়া পেয়েছি এবং আপনারা অনেকেই স্যারের যেই গরুর ফার্মটি সেটি দেখার অনুরোধ করেছেন এবং বলেছেন যে আমরা যাতে স্যারের গরুর খামারটি আপনাদেরকে দেখাই। তো আপনাদের অনুরোধের প্রেক্ষিতে আমরা আজকে চলে এসেছি। তো আমরা আজকে দেখাবো মনোহর হোসেন ডিপজল স্যারের গরুর ফার্মটি। তো পুরোটি সময় অবশ্যই আমাদের সাথে থাকবেন। সম্পূর্ণ সময় আমরা আপনাদেরকে স্যারের সম্পূর্ণ খামারটি ঘুরে দেখাবো এবং এই খামারটি যেভাবে দেখাশোনা করা হচ্ছে, পরিচালনা করা হচ্ছে, সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সকলের জনপ্রিয় অভিনেতা ডিপজল ভাইয়ের গরুর খামার। ওনার এখানে বিভিন্ন জাতের গরু রয়েছে, সেগুলো আপনাদেরকে একে একে দেখাচ্ছি। বিশাল বড় একটি গরুর খামার, 150 গরু রয়েছে। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? এই তো আপনার দয়া ভালো। আচ্ছা, তো স্যার আপনার এই যে দর্শকদের অনেকেই আপনার খামারটি দেখতে চাইছে, যার কারণে আবারও স্যার আপনার খামারে আসলাম, আবার আপনাকে একটু কষ্ট দিতেছি। তো স্যার এই যে আপনি এই যে গরুর ফার্মটা শুরু করেছেন, আমরা দেখলাম আপনার এখানে বিভিন্ন জাতের গরু আছে, বুট্টি গরু, তারপর আপনি ডেইরি ফার্ম, তারপর গরু মোটা তাজাকরণ বিভিন্নভাবে করতেছেন। তো এটা কি বাণিজ্যিকভাবে করতেছেন স্যার? আমি গরুর ফার্ম এখানে 1 নাম্বার প্রজেক্ট, দ্বিতীয় প্রজেক্ট আমার সামনে আরেকটা ডেইরি ফার্ম আছে, ওইটা দ্বিতীয় প্রজেক্ট। আচ্ছা, তো গরুর প্রজেক্টটা একটু বড় করার চিন্তা ভাবনা চলছে। তাতে আমি 300-400 গরু রাখার মতন জায়গা করা হয়েছে। তাতে এখন আমার কাছে 150 গরু আছে, 150। আরও আমি ইন্ডিয়া থেকে এবং ব্যাংকক থেকে গরু আনার চিন্তা ভাবনা আমার চলছে। ওগুলো কি আপনার উন্নত জাতের গরু, ইন্ডিয়া এবং ব্যাংকক থেকে যেগুলো আনবেন? আমেরিকা অ্যাকচুয়ালি সবাই বলে বাহাম্মা সব যা আছে সব ব্যাংকক থেকেই সবাই আনে। আচ্ছা, আমেরিকা থেকে এটা হলো মিথ্যা কথা আমি মনে করি। এটা ব্যাংককেই, এই বাহাম্মাটা আমার সব বড় বড় জাতের গরু ব্যাংককেই পাওয়া যায়। স্যার আমরা আপনার খামারে দেখলাম আপনার এই যে দুধের যেই গাভীগুলো, একটা গাভীর দেখলাম 6টা বানো আছে। তো আপনার এই যে ফার্মটা, এটা থেকে আপনি প্রতিদিন কত লিটার দুধ পাচ্ছেন স্যার? এখন দুধ পাচ্ছি বোধহয় 250 লিটার। 250 লিটার? আচ্ছা, তো স্যার আমাদের দেশের আবহাওয়া অনুযায়ী দুধের ফার্মটা এটা আসলে কি লাভজনক? গরুর দুধের ফার্ম তো অবশ্যই লাভজনক, কিন্তু গরু যদি সুন্দরভাবে আর খাওয়াটা দেওয়া যেতে পারে, ভালোভাবে খাওয়া দিতে পারে, তাহলে গরুতে লাভ আছে, লস নাই।
তারপরে গরু মোটা তাজা, এইটাও লাভ আছে, লাভবান। তবে খাওয়া দিতে হবে। তবে আমাদের দেশে তো স্যার দুধ এবং মাংসের, গরুর দুধ এবং মাংস দুইটার ব্যাপক চাহিদা রয়েছে এবং এটার দেখা যায় অধিকাংশ চাহিদাটা আপনার আমদানি করে আপনার এই চাহিদাটা পূরণ করা হচ্ছে। তো কেউ যদি স্যার এরকম এখন বাণিজ্যিকভাবে করতে চায়, তারা কতটা লাভজনক হবে বলে আপনি মনে করেন? লাভজনক সবচেয়ে বড় হইল সরকারের অনুদান দেয়, যদি সরকারে যে সাপোর্টিং দিচ্ছে ওইভাবে যদি আর একটু উদার করে কাজটা করে। একজনের জায়গা আছে, গরু পালতে চায় না, একজনের জায়গা নাই, গরু পালতে চাচ্ছে। তো সবচেয়ে বড় হইলো যে যেখানে যেটাই করুক, যারা গরু পালতে চায় তাদের যদি সহযোগিতাটা পাওয়া যায় খুব ইজিভাবে, যে তারা যদি সাপোর্টিংটা পায় ব্যাংক থেকে, তাহলে আমার মনে হয় যে গরুর এটা আরও বেশি করে উৎপাদন হওয়ার সম্ভাবনা বেশি আছে। কারণ আমাদের ছেলে মেয়েরা যথেষ্ট খাটতে পারে, যথেষ্ট আদর যত্ন করতে পারে, যথেষ্ট মায়া করতে পারে। এই বেশি হলো কি গরুরে খাওয়াটা, সুন্দরভাবে খাওয়াটা হলো মন থেকে সুন্দরভাবে খাওয়া দাওয়া করাইতে পারলে গরুর বেনিফিট অবশ্যই আসবে। স্যার, আপনি তো এখানে আপনার বাড়িতে আপনি অভিনয়ের পাশাপাশি আপনি অনেক সুন্দর বাগান একটি বাড়ি গড়ে তুলেছেন এবং এখানে পশু পাখি বলতে গেলে যা আছে সব রকমই আপনি পালন করতেছেন শখ করে এবং বাণিজ্যিকভাবে। তো স্যার, আপনার যারা ভক্ত আছে, যারা বেকার আছে, হ্যাঁ, যারা এরকম কিছু করে স্বাবলম্বী হতে চায়, তাদের উদ্দেশ্যে যদি স্যার আপনি দু একটা কথা বলতেন। তাদের আমি অবশ্যই বলবো, আপনারা ছোট বাচ্চার থেকেও গরু পালন করতে পারেন, আবার বড় গরুর থেকেও বড় গরু পালন করতে পারেন। যে সবচেয়ে যদি টাকা যদি কেউ কম থাকে, যে আপনি ছোটোর থেকে গরু পালতে পারেন, আর যদি বড়োর থেকে পালেন তাও পালতে পারেন। বাট আপনারা দুইটা গাভী পালেন, পাশাপাশি বকন বা ষাঁড় গরু পালতে হইলেও ওটা ভিন্ন সাবজেক্ট। আপনারা সবচেয়ে ভালো হয় দুইটা করে গাভী পালেন, যে গাভীতে আপনারা দুধও পাবেন এবং বাচ্চাও পাবেন, লাভবান দুই দিকে হবে ইনশাল্লাহ। আপনারা গরু পালেন, গরু পাললে গরুর আয় ভালো অবস্থায় আছে এবং ভালো অবস্থায় থাকবে। তবে দুধ দেখে অবশ্যই গাই কিনবেন। মিনিমাম 15 লিটার নিচে দুধের গাই না পালা ভালো। 15 লিটার উপরে দুধের গাই পাললে আপনারা অবশ্যই লাভবান হবেন। আসসালামু আলাইকুম। আপনাকে স্যার অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। স্যার ভালো থাকবেন। আসসালামু আলাইকুম স্যার। আপনাদেরও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।